হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের কাছে আনবক্স করব মোজা মিনি MX2 স্মার্টফোন গিম্বল। তো আনবক্স করেই প্রথমে একটা ম্যানুয়াল পেলাম, এটা তো পরে আসছি। এবার কভারটা সরাই, দেখতে পাচ্ছ। এবার কি কি দিয়েছে দেখে নিই। একটা চার্জার আছে আর একটা রিবন ব্যান্ড আছে এতে ফিট করার জন্য, আর এটাও কিছু ইনস্ট্রাকশন আছে। দেখি এটা বক্স আছে, কি আছে এর মধ্যে। ওয়াও, এর মধ্যে আছে একটা ব্যাগ, খুব সুন্দর ক্যারি করার জন্য। আর ভেতরে আছে একটা প্রবাবলি এটা ট্রাইপড, এটা ফিট করার জন্য। তো এবার মেন যে জিনিসটা বের করা যাক, গিম্বলটা। ইন্টারেস্টিং লাগছে দেখে, ওপরে ফোন হোল্ডার আছে। তো এটা আমি ফিট করলাম, আর এর ফাংশন সম্বন্ধে তোমাদের সবাইকে বলে দেবো, একটা আলাদা ভিডিও বানাবো। ততক্ষণে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর নোটিফিকেশান বেল অল করে রাখো, তাহলে এই ভিডিও এলে, গিম্বল নিয়ে ভিডিও এলে তোমরা দেখতে পাবে। ওকে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব। টাটা।